আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এ ওয়ান পাকিস্তান ফ্যান্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। সাথে আছে আমি আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান এবং নজর করা একটি ডিজাইনের একটি সিলিং ফ্যান এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের সিলিং ফ্যান 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের। দর্শক, 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইন কিন্তু দর্শক অবশ্যই এটা মনে রাখবেন কিন্তু, এবং কি অরিজিনাল পাকিস্তানি কিন্তু অনেক হেভি একটা সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমার মোবাইল নাম্বার বলে দেবো 017711317019888818 এই নাম্বারে কল করে অনলাইন করতে পারবেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে এসেছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং কি আকর্ষণীয় মডেল এবং আকর্ষণীয় ডিজাইনের একটি সিলিং ফ্যান এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের একটি সিলিং ফ্যান। দর্শক, খুবই সুন্দর, দেখেন লুকটা একদম আনকমন, একদম অফারে কিন্তু গোল্ডেন কাজ করা, দেখেন খুবই সুন্দর। দেখেন সাইডে প্রতিটি জায়গায় কিন্তু গোল্ডেন কাজ করা আছে, দেখেন সাইডেও কিন্তু কাজ করা আছে একদমই, দেখেন প্রতিটি জায়গায়, এবং কি বডিতে যে জায়গায় কাজ আছে এবং কি পাখার ভিতরে খুব সুন্দর ডিজাইন আছে, খুব সুন্দর কাজ করা আছে এবং পাখা হবে দর্শক 4টা পাখা এবং কি সর্বোচ্চ বড় সাইজ, মানে 56 ইঞ্চি সাইজ, সর্বোচ্চ বড় সাইজের একটি সিলিং ফ্যান 56 ইঞ্চি এবং অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। কিন্তু খুবই সুন্দর এবং আনকমন নতুনত্ব একটি সিলিং ফ্যান, একদম লেটেস্ট দর্শক। আর দর্শক, আপনাদের দেখাবো যে পাকিস্তানি সিলিং ফ্যানে কেন বাতাসটা বেশি সেটা আপনি দেখাবো। দেখেন পাকিস্তানি সিলিং ফ্যানে কিন্তু ম্যাক্সিমাম সিলিং ফ্যানে কিন্তু পাখা থাকে চওড়া, এই দেখেন আমাদের দেশি সিলিং ফ্যানগুলো কিন্তু পাখা থাকে চিকন, সেই কারণে বাতাস কম। আর এই দেখেন এটাকে পাখা কিন্তু অনেক চওড়া পাখা এবং কি পাখা মাঝখান দিয়ে একটা বাস, সেই কারণে পাকিস্তানের ফ্যানে কিন্তু বাতাস হয় অনেক এবং ঝড়ের মতো বাতাস হবে। এই ফ্যানে কিন্তু ঝড়ের মতো বাতাস হবে, অনেক বাতাস হবে এবং কি দীর্ঘমেয়াদী টেকসই। আর একটা কথা বলি দর্শক, আপনার এই পাকিস্তানি ফ্যানে কিন্তু বাতাসটা কিন্তু ম্যাক্সিমামই ঠান্ডা হয়, কিন্তু সেই কারণে সেটা কারণ হলো গিয়া এই যে পাখাটা, দেখেন পাখাটা কিন্তু 100% অ্যালুমিনিয়ামের তৈরি, যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবে না, মরচে পড়বে না এবং কি কালার কোনো ডিসকালার হবে না। 100% অ্যালুমিনিয়াম তৈরি এই সিলিং ফ্যান, 100% অ্যালুমিনিয়াম তৈরি পাখা। এবং কি দর্শক, মোটরটা কিন্তু দর্শক অনেক হেভি একটা মোটর এবং কি পাওয়ারফুল এবং শক্তিশালী একটা মোটর, একদম শক্তিশালী, মানে 100% তামার তৈরি মোটর, 100% তামার তৈরি মোটর এবং অনেক হেভি একটা মোটর দর্শক। এবং কি আর দর্শক, এটা কিন্তু আপনার সাউন্ডলেস এবং শব্দবিহীন এবং কি আরেকটা কথা হলে গিয়া এটা কিন্তু আপনার ডাবল বেরিংয়ে তৈরি। ম্যাক্সিমাম সিলিং ফ্যান তৈরি কিন্তু করে কিন্তু দর্শক সিঙ্গেল বেরিং দেওয়া, এটা কিন্তু আমরা ডাবল বেরিংয়ে তৈরি, সেই কারণে বাতাসের স্পিড অনেক বেশি এবং কি স্মুথভাবে করবে এবং কি সাউন্ডলেস শব্দবিহীন এবং কি 100% তামার তৈরি মোটর এবং সে কারণে টেক্সটই কিন্তু বেশি দিন দর্শক। এবং কি অরিজিনাল পাকিস্তান আছে কিন্তু সিলিং ফ্যান চেনার উপায় কিন্তু অরিজিনাল ফ্যানে কিন্তু আপনার খোদাইকৃতভাবে লেখা থাকবে, সেটা আপনার দেখাবো। খোদাইকৃতভাবে একদম লেখা থাকবে অরিজিনাল সিলিং ফ্যানে, দেখেন খোদাইকৃতভাবে মেড ইন পাকিস্তান এবং কি পাক পারওয়াজ, এই দেখেন এদিকে লেখা আছে, এই যে পাক পারওয়াজ লেখা আছে এবং কি এই জায়গায় লেখা, এই জায়গাটা লক্ষ্য করেন দর্শক, দেখেন এটা নিচে এই যে আমার আঙুলের জায়গাটায় মেড ইন পাকিস্তান খোদাইকৃত লেখা আছে এবং কি এই জায়গায় লেখা আছে পিওর কপার, মানে 100% তামার তৈরি, তামাতে তৈরি করছে, সেখানে এই জায়গায় লেখা আছে পিওর কপার। এই যে এইটার ভিতরে লেখা আছে, দেখেন এই যে এটার ভিতরে লেখা আছে পিওর কপার, এই জায়গায় লেখা আছে পিওর কপার এবং প্রতিটি জায়গায় কিন্তু দেখে লেখা আছে কোন জায়গায় কি সব মিলে লেখা আছে খোদাইকৃতভাবে, কিন্তু এটা কোনো স্টিকার না, কোনো না, খোদাইকৃতভাবে লেখা আছে প্রতিটি জায়গায়। আর দর্শকের আপনার এটা একটা কথা হলো, এটা কিন্তু আপনার এনার্জি সেভ, মানে বিদ্যুৎ সাশ্রয়, মানে বিদ্যুৎ কিন্তু খুবই কম খরচ হবে। মানুষে মনে করে যে পাকিস্তানি ফ্যান মানি হলো বিদ্যুৎ খরচ অনেক বেশি হয়, কিন্তু সেটা না। এবার এটা কিন্তু আপনার 2022 সালের মডেল এবং বিদ্যুৎ সাশ্রয়, মানে 100% বিদ্যুৎ সেভ কিন্তু লেখাই আছে এবং কি মেড ইন পাকিস্তান কিন্তু প্রতিটি জায়গায় লেখা আছে এবং কি 99% কপার ওটা লেখা আছে এবং কতটা জায়গায় কিন্তু প্রোডাক্টটা ইম্পোর্ট হয় সেটা কিন্তু এদিকে লেখা আছে, দেখেন প্রতিটি জায়গায়। এবং কি কম্বার ধরতে পারবেন আপনার 50 বছর নিশ্চয়তা, সেটা কিন্তু এদিকে দেওয়া আছে, দেখেন 50 বছর নিশ্চয়তা এবং কি জিটি রোড গুজরাট পাকিস্তানের অবশ্যই লেখাটা লক্ষ্য করে কিনবেন দর্শক। এবং সাইজটা দর্শক
সর্বোচ্চ বড় সাইজ 56 ইঞ্চি সাইজ। আর দর্শক এটা আপনার দেখাবো 3টা কালার, এটা অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন, যে দেখালাম অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন, খুব সুন্দর ডিজাইন, একদম নতুনত্ব এবং কি গোল্ডেনের ভিতরে গোল্ডেন। এটাও কিন্তু খুব রানিং কালার, খুবই সুন্দর একটা কালার এবং কি ব্ল্যাকের ভিতরে গোল্ডেন। এই দেখেন ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, 3টা কালার হয় দর্শক, যেটা ভালো লাগে আপনারা সেটাই নিতে পারবেন, সেটা নিতে পারবেন দর্শক। আর কম বেতন থেকে সিলিং ফ্যানটা পাবেন আপনার 10 বছরের সার্ভিসিং, 10 বছরের যে কোনো সমস্যা হবে আপনার 10 বছরই ফ্রি সার্ভিসিং, 10 বছর। আর দর্শক আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে। দর্শকের প্রাইস রাখবো অনলি 7,800 টাকা, মাত্র 7,800 টাকায় পাইবেন অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান, মাত্র 7,800 টাকায়। আর দর্শক আমার ভিডিও দেখে কিন্তু ঢাকার মধ্যে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক আমার অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটা বলে দেবো, 0177331764019 388187877 এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারেন, বাসায় অবশ্যই সেখানে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে বেশি বেশি শেয়ার করবেন। আর যদি দর্শক বিস্তারিত কিছু জানার থাকে আপনাদের, আমার অনলাইন নাম্বার অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।